Hey guys, welcome back to my new video guys. অলরেডি কিন্তু বেশ কিছুদিন পর আমি কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি বেশ কালারফুল ভেহিকল টয়। তো গাইস এগুলোকে কিন্তু আজকে তোমাদের সাথে একে একে ইন্ট্রোডিউস করে দিব। তো চলো শুরু করে দেই। তো প্রথমে কিন্তু আমি তুলে নিয়েছি এই ভেহিকলটাকে, আর এটি কিন্তু একটি সিডান মডেলের পুলিশ কার। আর তোমরা কিন্তু অলরেডি দেখে ফেলেছো, দেখো পিছনে একটি রশি রয়েছে, এটা কিন্তু টান দিলে কিন্তু চাকাগুলো ঘুরছে। দেখো বেশ অসাধারণ একটি রেসিং কার বা সিডান মডেলের পুলিশ কার। বেশ কিছু স্টিকার দেখে ফেলেছে এটার মধ্যে। তো আমরা কিন্তু এটাকে রেখে এবার কিন্তু নিয়ে নিচ্ছি আরও একটি সেম মডেলের একটি ভেহিকল টয়, কিন্তু এটা ডিফারেন্ট কালার। দেখো পিঙ্ক কালার একটি ভেহিকল টয়। ওয়াও, এটা হচ্ছে একটি সিডান মডেলের পুলিশ কার। দিস ইজ সিডান মডেলের পুলিশ কার। দেখো বেশ কিছু স্টিকার দেখে ফেলেছো এটার মধ্যে। তো এটাকে রেখে এবার কিন্তু দেখাবো একটি এয়ারপোর্ট বাস, এটি হচ্ছে একটি পুলিশ বাস। দেখো এখানে কিন্তু লেখা রয়েছে পুলিশ বাস, বেশ অসাধারণ 6 চাকার একটি পুলিশ বাস। ওয়াও গাইস লুক। এটাকে রাখার পরে কিন্তু আমি এবার তুলে নিচ্ছি একটি স্যান্ড ক্যারিয়ার ডাম্প ট্রাক, যেটা পুরোপুরি লাল রঙের একটি ভেহিকল টয়। দেখো পুরোপুরি লাল রঙের একটি ভেহিকল টয়। ওয়াও গাইস লুক, দেখো বেশ অসাধারণ, পুরোপুরি রিয়েলিস্টিক দেখতে একটি ভেহিকল টয়। তো গাইস এটাকে রাখার পরে কিন্তু দেখাচ্ছি একটি এসইউভি মডেলের পুলিশ কার। ওয়াও গাইস দেখো লুক, একটি এসইউভি মডেলের পুলিশ কার, যেটার মধ্যে রয়েছে বেশ কয়েকটি স্টিকার। দেখো 4টি চাকা, গ্রিন ব্ল্যাক এর কম্বিনেশন, বেশ অসাধারণ একটি ভেহিকল টয়। তো গাইস এটাকে রাখার পরে আমি কিন্তু দেখাচ্ছি আরও একটি ভেহিকল টয়, যেটা হচ্ছে একটি ডাম্প ট্রাক। ওয়াও গাইস দেখো বেশ অসাধারণ একটি পিঙ্ক ইয়েলোর কম্বিনেশন একটি ডাম্প ট্রাক, যেটার মধ্যে রয়েছে বেশ কয়েকটি স্টিকার। তো গাইস এটাকে রাখার পরে আমি কিন্তু দেখাচ্ছি আরও একটি ডাম্প ট্রাক। দেখো এটি কিন্তু একটি সিডান এটি হচ্ছে একটি স্যান্ড ক্যারিয়ার ডাম্প ট্রাক, যেটাতে করে কনস্ট্রাকশন মালামাল ক্যারি করা হয়ে থাকে। আর এটাকে আমি কিন্তু রেখে দিচ্ছি সাইডটাতে। তো এবার কিন্তু দেখাবো একটি প্রাইভেট জিপ কার। দেখো বেশ অসাধারণ একটি প্রাইভেট জিপ, যেটার মধ্যে রয়েছে 4টি চাকা, বেশ অসাধারণ ব্লু একটি ভেহিকল টয়। দেখো বেশ অসাধারণ। তো গাইস এটাকে রাখার পরে কিন্তু দেখাচ্ছি সর্বশেষ ভেহিকল টয়, একটি চিপিস টয়, একটি এয়ারপোর্ট বাস। দেখো বেশ অসাধারণ একটি চিপিস বাস। তো গাইস এই ছিল আজকের মূল ভিডিও। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থেকো। এই পর্যন্ত আসসালামু আলাইকুম, টাটা।